সেলফের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা রাখছি সব ভালো আছে এবং সুস্থ আছেন। তো বরাবর মতো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। যে এইটা কি জিনিস চিনতেছেন? অনেক সময় কিন্তু আমরা প্রথম অবস্থায় কিন্তু যে কোনো কিছুতে কোনো পাখি অভ্যস্ত থাকে না, তো দ্বিতীয় পর্যায়ে দেখা যায় যে এগুলো আসলে আস্তে আস্তে ম্যাচ হয়ে যায় আবহাওয়ার সাথে। ঠিক পোকাটার সাথেও কিন্তু পাখিগুলা অ্যাডজাস্ট হয়ে গেছে। দেখতেছেন এটা কি, কে ধরতে চাচ্ছে? এটা হচ্ছে মূলত মিলাও পোকা, যে পোকাকে আসলে অ্যানিমেল জাতি যতগুলো আছে প্রায় কিন্তু দেখা যায় যে অনেক বেশি পছন্দ করে। শুধু অ্যানিমেল না, এখন বর্তমানে দেখা যাচ্ছে যে মানুষও এইটার প্রতি আসক্ত হয়ে যাচ্ছে। কীরকম, আপনি যদি বাইরের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন তারা কি পরিমাণে এই জিনিসটা পছন্দ করে এবং খেতে চায়। আর আপনি যদি ব্রিডিংয়ের সিজনে যখন আপনি আপনার পাখিদেরকে এই পোকাগুলো দিবেন, তাদের রেজাল্টটা আসলে যারা আগে থেকেই দিয়ে আসছে কিংবা যারা পুরাতন ব্রিডার তাদের থেকে জিজ্ঞেস করলেই আপনারা বুঝতে পারবেন যে এইটার কার্যকরিতা কতটুক পাখিদের জন্য। যখন আমি এই পোকাটাকে নিয়ে আসছি তখন আমার মনে হয়েছিল যে আমার টাকাটা হয়তো বিফলে চলে গেছে, কিন্তু দেখেন এখন জাস্ট পোকাটাকে দেখার জন্য এবং খাওয়ার জন্য পাগলের মতো শুরু করছে। আমি কিন্তু এদেরকে দিব না, ঠিক আছে? আমি কিন্তু এদেরকে দিব না খাওয়ার জন্য, তবে দেখেন কেমনটা করে, ঠিক আছে? সে খাওয়ার জন্য মূলত পাগল হয়ে যাবে। মাশাআল্লাহ, টাকাটা মনে হয় উঠেই গেছে আমার। যদিও আপনারা ইউটিউবে যদি দেখেন এই পোকাটা কিন্তু খুবই একটা ফেমাস একটা পোকা, যদিও এখন চাষ হচ্ছে সব জায়গায় এবং পাখিরা খুব বেশি পছন্দ করে। ইভেন এটাতে এত বেশি প্রোটিনের পরিমাণ থাকে, ক্যালোরির পরিমাণে থাকে, তো যার ফলে এই পোকাটা যদি আপনি ব্রিডিংয়ের সময় আপনার পাখিকে দিতে পারেন তাহলে খুব ভালো একটা রেজাল্ট আপনি আশা করতে পারবেন, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন এই পাখিগুলো কিন্তু যদিও ডিম দিছিল, আমি আপনাদেরকে গত পর্বে দেখাইছিলাম। হ্যাঁ, তো এগুলা প্রথম দিকে ভয় পাইছিল, প্রথম দিকে বলতে ওরা না, আমি নিজেও ভয় পাইছিলাম, মানে পোকাটা কেমনে কি হবে না হবে। কিন্তু দ্বিতীয় পর্যায়ে দেখতেছি না, সে পোকাটা খাইতে এখন তারা আর ভয় পাচ্ছে না। জাস্ট পোকাটা দৌড়ার বাকি, জাস্ট পোকাটাকে দৌড়ার বাকি, ঠিক আছে? এরা কিন্তু সাথে সাথে পোকাটাকে ধরতেছে এবং ধরে খাওয়ার চেষ্টা করতেছে। এই যে দেখেন, দেখছেন একবার মুখের উপরে নিচে আবার রাখতেছে। এই এখন হয়তো দেখে নাই। এটা কি চিনছেন?